হেই কানে দুইজনে দুটো ইয়ারফোন দিছো তুমি ইয়ারফোন দিয়ে আমি এতবার হরেন দিচ্ছি তুমি যেভাবে আসতেছো তোমার তো ব্রেক নাই তুমি তো এখন মারি দিছিলে বেড়াই কথা হলে কান ইয়ারফোন দিয়ে তুমি গাড়ি চালা তোমার তো ব্রেক না এইভাবে আসা ঠিক তোমার বলতে বলতে একটা প্রায় দুর্ঘটনা ঘটতেছিল তাহলে ফাজিল কানে ইয়ারফোন দিয়ে এই টমটম চালাচ্ছে একেবারে ইঞ্জিনের ভটভট শব্দ এত বড় টার্নিং পয়েন্ট দেখিলেনি তো আসলে মানে ভিডিওটা হাতে ধরছি আর সাথে সাথে একটা চলে আসছে আসলে কিছু বলার নাই কথাটা হলো কানে ইয়ারফোন দিয়ে ও গান শুনতে শুনতে টমটম চালাচ্ছে ওই টার্নিং পয়েন্টে আমি কতবার হরেন দিছি আমার ভিডিওতে দেখলেই বোঝা যাচ্ছে যে আমি 4-5 বার হরেন দিছি আমিও দেখবো দেখি না এখন ওই যে কয়েকবার আমি হরেন দিছি আমি ভিডিওটা পরে আবার দেখবো এখন সিঙ্গেল রাস্তা দেখে আমি বারবার হরেন দিচ্ছি তারপরেও ও ইয়ারফোনে শুনতে না পারে আমার সাথে রাগ করতেছে হ্যাঁ এই হচ্ছে গ্রামের রাস্তার অবস্থা আসলে দিনের বেলা অনেক ঝামেলা থাকে আমরা ট্রাক ড্রাইভার হলেও আমরা মানুষ আমাদেরকে সম্মান করতে শিখুন এটা হচ্ছে সোনালী বিড়ি ফ্যাক্টরি রতনের চাতাল মিল যেটা বলতেছিলাম সিরাজ এগ্রো ফুড একটা গাড়ি লোড হচ্ছে এটা হচ্ছে আলমডাঙ্গারই গাড়ি হয়তো মিলেরই গাড়ি যেটা বলতেছিলাম আমারটা এসে ওখানে রাখছি 50-16 মডেল আইসার পুরো 50-16 মডেল এটা ভালো গাড়ি যাই হোক পয়েন্টে আসছে দেখা যাক কী হয় ও মেহগনি গাছে নতুন পাতা আসছে সেই সুন্দর দেখাচ্ছে যাক অনেক পরে কালকে থেকেই ধানের আশায় ছিলাম পরে লোড পাইছি আজকে লোড হচ্ছে এই গাড়িটা বাধার কাজ চলতেছে বাধার কাজ শেষ হলেই আমাদের গাড়িটা লোড শুরু হবে এখানে রাখছি লেবার ভাইরা একটু রেস্ট নিচ্ছে আসলে এই ধানগুলো আসলে মানে পুরাতন ধান তো প্রচুর ধুলা লেবার ভাইদেরকে দেখাবো আপনার যারা কাজ করতেছে গাড়ি লোড করতেছে খুবই অসুবিধা তো যাই হোক আমাদেরটা একটা পলিথিন দিয়ে একটা তিরপল দিয়ে নেবো চাঁদনি করে ঠিক আছে আবহাওয়া কিন্তু যখন তখন খারাপ হচ্ছে বলা যায় না দেখা যাচ্ছে বৃষ্টি বাদল হলে ফলে ফেলবে একটা পলিথিন দিয়ে তিরপল চাঁদনিকে দিয়ে দিতে বলবা গাড়ি রোড পয়েন্টে লাগাইছি এখন বিষয়টা হলো অনেক চেক আপ হলো গাড়ি কাগজপত্র চেক হলো মানে এই পার্টির নাকি আগে 2টা ধানের গাড়ি হারাই গেছে এক মুরব্বী ড্রাইভার আসছিল সে লোড করে নিয়ে এখান থেকে গেছে আর বলে ধান নিয়ে পৌঁছায়নি আজও নাকি সেই গাড়ি খুঁজে পায়নি যাক হয়রানি আসলে ব্যবসা খাতির অনেক সময় প্রয়োজন হয় তো এখানে যে ম্যানেজার সাহেব আছেন উনি আমার গাড়ি কাগজপাতিগুলো নিল ফটোকপি নিল সব ডকুমেন্ট নিয়ে লোডে লাগাইছি আলহামদুলিল্লাহ লোড শুরু হয়ে যাবে এখনই লোড শেষ করে যাব আগের গাড়িটা লোড শেষ হয়েছে তো যাই হোক ভিডিওটা দেখতে থাকেন একটা লোকাল টিপে আসলে কীভাবে আমরা সময়টা কাটাই কীভাবে টিপটা কমপ্লিট করি দেখাবো মিলের চাতালটা একটু দেখাই এটা হচ্ছে মিলের চাতাল এটা হচ্ছে গোডাউন এখান থেকে ধান আসতেছে ঠোক নিয়ে আসো তাহলে ধরতে সুবিধা হবে 270 বছর ধানের এগুলো হচ্ছে পুরাতন ধান খুবই ধুলা চলুন দেখে আসি একটু কী অবস্থা লেবার ভাইদের অবস্থা দেখলাম সে সময় খুবই খারাপ ধুলাই অবস্থা খুবই খারাপ হয়ে গেছে পুরাতন ধান তো অনেক রোদ গরম চাতালে ছায়া যায় গাছের নিচে যে দাঁড়ায় লোড শেষ হোক তারপর আবার কোথায় যাচ্ছি কী অবস্থা আছে দেখাবো নি
লোড শেষ হয়েছে গাড়িতে, এখন বাধা কাজ শুরু হবে। এই যে ভাইয়ের অবস্থাটা দেখেন, ধুলাই একদম শেষ হয়ে গেছে। মানে পুরাতন ধান তো পুরাতন ধান না, এই জন্য খুব ধুলা, আসলে খুব কষ্ট হয়েছে। কয়জন আপনারা? 7 জনে। কয়টা লোড দিলেন আজকে? 3টা। আজকে 3টা দিচ্ছেন, যার কারণে আসলে প্রচুর গরম পড়তেছে হঠাৎ। তো যাই হোক, ছাড়বো, আবার পরে দেখাবো একটা ভিডিওতে কোথায় আছি। উপরে কুল গাছ, কুল পারলাম, কুল খাচ্ছি, কুলগুলো সুন্দর। সব দেওয়া আছে। পলিথিন কই? পলিথিন খোল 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 খোল। গাড়ি লোড করে আসছি, এসে দাঁড়ালাম। এটা হচ্ছে কি পাম্প যেন? সাগর পাম্প, জয়ডিহি বাজার। জয়ডিহি বাজার গাড়ি সাইড করে রাখছি। ওই যে পাশে আর একটা ধানের গাড়ি আছে, ওই যে ওখানে, ওই গাড়িটা মিলের গাড়ি। ওই গাড়িটার আমি একসাথে যাবো, চালান নিয়ে আসতেছে পার্টি, চালান নিয়ে আসলে ছাড়বো, হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, গ্লাস ট্লাসগুলো ঝাড়া দিয়ে কমপ্লিট করে ছাড়বো ইনশাল্লাহ। তো যাই হোক, এই লোকাল টিপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কতগুলো ঝামেলা পোহাতে হয়। যেরকম গ্রামের রাস্তায়, এই লোকাল মাল নিতে গেলে গ্রামের রাস্তায় যেতে হয়, টুকটাক ঝামেলা থাকে। হ্যাঁ, আসলে ধান লোড করছি একদিন বসে, এই থেকে এই জন্যে, কারণ ধানটা হচ্ছে 15 টন 16 টন হবে। আর ওই যে কাঠ লোড হয়, কাঠ খড়ি 22 টন, আর অনেক হাই হয়। আর ভাটার রাস্তাগুলো খুবই খারাপ হয়, আমার একদমই ভালো লাগে না। একদিন মনে হয় লোড করছিলাম আমি, তাও মাল নিয়েছিলাম মাত্র 16 টন। যাই হোক, গোসল করতে যাচ্ছি, মানে শরীরটা খুব গরম হয়েছে, গরম পড়ে গেছে, মাথা ব্যথা করতেছে রোদের মধ্যে। আমি গোসল করতে যাচ্ছি পাম্পে, গোসল করার সুন্দর পরিবেশ আছে। চলেন সামনে আগে দেখাই আজকে পাম্পে গোসল করার জায়গাটা। এইভাবেই আমাদের ট্রাক ড্রাইভারদের জীবন চলে, যেখানে রাত সেখানেই কাজ। তবে এখন প্রত্যেকটা পাম্পেই ভালো সুব্যবস্থা আছে গোসল করার, ফ্রেশ হওয়ার। মানে এই যে দেখেন, এটা হচ্ছে মহিলা টয়লেট, এই পাশে পুরুষ টয়লেট, সব ব্যবস্থা আছে প্রত্যেকটা পাম্পেই। এখন যে পাশে গোসলখানা আছে, গোসল করব, গোসল শেষ করে এখানে মাগরিবের নামাজের পরেই গাড়ি ছাড়বো ইনশাল্লাহ। এই যে পাশে গোসল করার জায়গা, সুন্দর পরিবেশ করে দিয়ে রাখছে। এই যাক, গোসলটা শেষ করি, তারপর আবার ফিরবো। আজকে রাতের বেলা রূপসা বৃষ্টি এত সুন্দর সাজাইছে কেন? কি উপলক্ষে? হতে পারে, হতে পারে, কি জানি না। ও, খুলনা 0 পয়েন্ট, খুলনা 0 পয়েন্ট, হ্যাঁ, নতুন চেহারা, সেই জায়গাটা পরিবেশ পাল্টে গেছে। খুব খারাপ অবস্থা ছিল, অনেকদিন কষ্ট করেছি আমরা ড্রাইভার ভাইরা সবাই। ও, নতুন গোল চত্বর এখন নতুন। আমরা সেদিনকে মানে আমরা দিয়ে গেছিলাম না ভাই? হ্যাঁ, কাজ চলছিল সেই সময়, কাজ চলছিল। এখন নোয়াপাড়া এদিক সোজা চলে গেছে যশোর, নোয়াপাড়া হয়ে যশোর, কিন্তু দিকে যাবো না, রাস্তার কাজ চলতেছে, জাম পড়ে অনেক, নোয়াপাড়া প্রচুর জাম পড়ে, যেন দিক দিয়ে যাবো না, চুপনগর হয়ে চলে যাবো, 10 কিলো বেশি হইলো, আরামে যেতে পারবো। জি জি, এটা হচ্ছে চুপনগর রোডে ঢুকলাম। এখানে তো অনেক খারাপ অবস্থা হয়, বাড়ি এলাকা জেলা গা ঘেসে চলে যাবো। কিছু বলার নেই, অনেকদিন পরে যাচ্ছে চুপনগর রোডে। মনে চাচ্ছে না যে ভাই বাড়ি যাই, বাড়িতে মনে যাচ্ছে না। না, কেন? আমরা একবার প্রবাস জীবন কাটাচ্ছি ভাই। কিছু বলার নাই, যাই। তারাও না, বর্তমানে কাজ আমার। হঠাৎ বাইরে খুব খারাপ অবস্থা হয়ে গেলো, আবহাওয়াটা একটু খারাপ ছিল, আমি একটু টেনশনে ছিলাম, যদিও আমি মালের পর পলিথিন ত্রিপল 2টা দিয়ে নিয়ে আসছি। এই যে দেখা যায় মানে হঠাৎ খুব খারাপ অবস্থা, মানে হঠাৎ বাতাস আর ধুলা, এই আল্লাহ কি অবস্থা ভাই, হঠাৎ ঝড় হওয়া শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, খারাপ অবস্থা। হঠাৎ এরকম আবহাওয়া হয়ে গেল, ভাবতেই পারিনি। বেল্লালও আসছে, মিস্ত্রি ভাই আমার চলে আসছে আমার কাছে, অতি কাছের ছোট ভাই, ও আমার খুব বাস দেয় মাঝে মাঝে। মাঝে একদিন আমার ডাইনামোটা দিছে,
এখন যাই হোক, আসলে আমার খুব কাছের ভাইও, ছোটো ভাইও এখন কাজ করতে আসছে, আসলে দাঁড়াইছে, কিন্তু হঠাৎ এত আবহাওয়া খারাপ হলো, মানে বৃষ্টি আসতেছে, গ্লাসে কি দেখা যাচ্ছে বৃষ্টি চলে আসছে, প্রচুর বাতাস, ঝড়, ধুলায় তো গোসল হয়ে গেছে আমার একেবারে। এটা তো একই অবস্থা, মানে ধুলায় খুব খারাপ অবস্থা। যাই হোক, আমার একটা রিলে নষ্ট হয়েছে হেডলাইটের, লং ডিপারের, ওটা একটু সেরে নিচ্ছি। খুব মাঝে কয়দিন খুব হেডলাইটে বাল্ব কাটেছে বারবার, এখনও কাটতেছে, এই জন্যে ওই করে দিছিল, মানে ওর কাছে আবার ফিরে আসি সেই ব্যবস্থা করে দিয়েছিল। এখন যাক হয়ে গেছে, কাজটা শেষ করে ছাড়বো। পিসের ওই কোম্পানি গাড়িটাও চলে আসছে, আমার পিসের রাখছে। বর্ষা বৃষ্টি চলে আসলে হঠাৎ আবহাওয়ার পরিবর্তন, একটা অন্যরকম অনুভূতি। বৃষ্টিকাল চলে আসছে মানে একটা ডিস্টার্ব, সব দিক দিয়ে ডিস্টার্ব, বিশেষ করে আমাদের খোলা গাড়িতে ডিস্টার্ব বেশি। তো ঠিক আছে, থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন। পুরো ব্লগটি দেখলে, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কত সুবিধা অসুবিধা নিয়ে আমাদের ট্রাক ড্রাইভারদের জীবন পার হয়, ভালো মন্দ মিলায়ে। ভালো থাকেন। এটা নষ্ট হয়েছিল, এই রিলেটা, এখন বেলালের কাছ থেকে আর একটা রিলে লাগাই নিচ্ছি। হঠাৎ বৃষ্টি ঝড় হয়ে একেবারে সব মাখো মাখো হয়ে গেল। এখনও বৃষ্টি পড়তেছে, আমি গাড়ি ছেড়ে আসছি, যশোর শহর পার হচ্ছি, বাইপাসে এখন আছি আমি। কোথায়? বাস টার্মিনাল পার হলাম, চাষটা মোড়ে চলে আসছে, চাষটা মোড়। গাড়ি আছে। অনেকদিন পর আজকে বৃষ্টির মধ্যে গাড়ি চালাচ্ছি, তাই না? আসলে বৃষ্টির মধ্যে গাড়ি চালানো ভালো লাগে, কিন্তু অনেকটা রিস্ক, মানে গাড়ি স্লিপ করে। আর এখন তো হঠাৎ বৃষ্টি হচ্ছে, রাস্তায় কাদা, ভাটার মাটি, এগুলো তো খুবই বিপজ্জনক। এইটুকু রাস্তা খুব দেখে শুনে যেতে হবে আমাদের। হঠাৎ গাড়ি স্লিপ করে, এরপরে অনেক গাড়ি হুইপার থাকে না বৃষ্টির মধ্যে, হঠাৎ বৃষ্টির কারণে অনেক অসুবিধা হয়। দেখে শুনে যায় এইটুকু রাস্তা। বৃষ্টির সময় গাড়ি আসলে ওভারটেক করা খুবই বিপজ্জনক। জি ভাই, রাস্তাটা বিশেষ করে এখান থেকে রাস্তা খুবই সিঙ্গেল। জি, তো আবার বর্ষা হচ্ছে, জায়গাটার নাম তুলে বলে গেছে, খুবই সিঙ্গেল। আর গাড়ির চাপ এখন অনেক বেশি, গাড়ির চাপ, দেখে শুনে যেতে হবে। যান যান। রাত যখন 2:30 বাজে, তখন আমি মিলে পৌঁছে গেছি, সিরাজ এগ্রো ফুড। তখন নেমে পৌঁছে গেছি, এসে একটু শুয়েছিলাম। আবার এখন 6টা বাজেনি, এখনও 5:30 বাজে। এখন এই গাড়ি খালি হচ্ছে, গাড়ি খালি করে নিচ্ছে, খুব ভালো লাগতেছে। তাড়াতাড়ি গাড়িটা খালি হয়ে যাচ্ছে, অনেকগুলো ঝামেলা আছে গাড়িতে, দেখাবো। নিচে চেম্বার থেকে মোবিল ঘামতেছে গাড়ির, কেন বুঝতেছে না সেটা খুঁজতে দেখাবো, শ্যাপ লাইনটা দেখাবো। যাই হোক, আর রাতের বেলা আসলে অনেক বেশি কিছু দেখানো সম্ভব হয়নি। তো গাড়ি আনলোড শুরু হয়েছে, যেহেতু মনে ভালো লাগছে, গাড়িটা আনলোড হয়ে যাক, পরে আবার একটা ফিরতেছে নতুন অন্য একটা ভিডিওতে। আলহামদুলিল্লাহ, সকাল সকাল গাড়িটা খালি হয়ে গেছিলো, সকাল 6টা বাজে গাড়িটা খালি হয়েছে। খালি করে গোপালগঞ্জ থেকে আলমডাঙ্গা একটা লোকাল ট্রিপ শেষ করছি। সেই ট্রিপে ভালো মন্দ কীভাবে আমরা সময়টা পার করলাম সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ভালো মন্দ আমাদেরকে জানাবেন। আর ব্লগটা এখানেই শেষ করতেছি। যারা অবশ্যই আমার ভিডিওতে নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন, সাথে থাকেন। আমি আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব বাংলাদেশ ট্রাক ড্রাইভারদের জীবন সম্পর্কে। আর কী বলবো, কিছু বলার নেই, ব্লগটা শেষ করলাম, ভালো মন্দ আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।